তো আজকে কোয়ালিটি সম্পূর্ণ একটা ওভেন নিয়ে আসছি, ঝামেলা ছাড়া একটা ওভেন নিয়ে আসছি আজকে। একদম ঝামেলা মুক্ত। হ্যাঁ, ঝামেলা মুক্ত ওভেন নিয়ে আসছি কি আজকে। কি করতে পারবে এটাতে? সবকিছু তো করতে পারবে, সবকিছু করতে পারবে। কি করতে চান আপনি? আপনি কেক করতে চান, রান্না করতে চান, আপনি হচ্ছে যে বেকিং করতে চান, কি করতে চান সবকিছু করা যাবে এটাতে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, সবাই চিনে, আমরা হচ্ছে গ্লান্স ওভেন। এটা করে দেখাবো আজকে। এই যে আস্ত মুরগি গ্রিল, আস্ত মুরগি দিয়ে দেবো একদম। আমরা এখন হচ্ছে এটা দিয়ে দিছি মুরগিটা, এখন হচ্ছে আমাদের এটা ওপেন করার পালা। এটা হচ্ছে প্রথমে আমরা হচ্ছে এই যে এয়ার ফ্রাইতে চাপ দিব, ঠিক আছে, তারপর হচ্ছে স্টার্ট, তারপর হচ্ছে যে আবার এয়ার ফ্রাই, ঠিক আছে, তারপরে এই যে 1 2 3, ওকে ঠিক আছে, তারপরে স্টার্ট হয়ে গেছে। এখন এখানে হচ্ছে 28 মিনিট দিছি, 28 মিনিট পর এটা গ্রিলটা একবার যেভাবে হচ্ছে আমরা রেস্টুরেন্টে খাই সব সময় সেভাবে হয়ে এটা বের হবে। এই যে দেখেন এটা বের করি, হ্যাঁ একটা কালার কিন্তু বের করি, অনেক গরম। আমরা যেটা চাচ্ছিলাম এতক্ষণ, যেটার জন্য হচ্ছে ওয়েট করতেছিলাম, যে গ্রিলটা দেখবো, আপনি একবার গ্রিলটা দেখেন। প্রাইসটা হচ্ছে 18,500 টাকা।